হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে শেয়ার করব আমাদের সকলের পছন্দের একটি স্ন্যাক্স এগ রোলের রেসিপি। এই ভিডিওটি ফলো করলে আপনারা একেবারে সহজেই দোকানের মতো করে বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো প্রথমে এখানে গরম জল বসিয়ে দিয়েছি, আর এই কাপ দিয়ে প্রায় 2 কাপ পরিমাণ মতো আটা নিয়ে আটাগুলো চেলে নেব। আর এদিকে জলটাও বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। আপনারা রুটি করতে এমনিতে জল যে পরিমাণ গরম করেন সেই পরিমাণ পর্যন্তই দেবেন। এবার এর মধ্যে অ্যাড করে দেব চিনি আর নুন। চিনির পরিমাণটা নুনের থেকে একটু বেশি হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এখন সমস্ত মিশ্রণগুলো ভালোভাবে মিক্সড করে নেব। তো ভালো মতো মিক্সড করা হয়ে গেছে। এবারে পরিমাণ মতো অল্প অল্প করে গরম জল দিয়ে ভালোভাবে মেখে নেব। আর দেখুন জাস্ট ডোটা কি পরিমাণে সফট হয়েছে। এবার এর উপর হালকা রিফাইন্ড অয়েল দিয়ে প্রায় আধ ঘন্টার মতো রেখে দেব। আর এই পুরো প্রসেসটাই কিন্তু হবে রিফাইন্ড অয়েল দিয়ে। তো এখন এই ডোটা থেকে লেচিগুলো কেটে নেব। এই ডোটা থেকে 5টা লেচি হয়েছে। এবারে লেচিগুলো বেলে নেব। আর রুটিগুলো কিন্তু পাতলা করেই বেলতে হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে অল্প পরিমাণে তেল দিয়ে রুটিগুলো ভেজে নেব। তো সবগুলো রুটি ভাজা হয়ে গেছে। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিলাম ডিম। আর ডিমে যাতে আষ্টে গন্ধটা না থাকে তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ আর নুন আর অল্প পরিমাণে জল। এখন ডিমটাকে ভালোভাবে মিক্সড করে নেব। এবারে ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ডিম। এখন এর উপর রুটিটাকে দিয়ে দেব। তো এভাবে সব রুটিগুলো ডিম দিয়ে ভেজে নেব। এখানে ভেতরে স্টাফিংয়ের জন্য নিয়েছি শসা, লঙ্কা কুচি, ভাজা বাদাম আর পেঁয়াজ কুচি। বাদামটা আপনাদের অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি কাসুন্দি, চিলি সস, টমেটো সস। আপনারা চাইলে শুধু টমেটো সস দিয়ে করতে পারেন। এবার শসার মধ্যে সামান্য নুন মেখে নেব। এবার একে একে সব কিছু দিয়ে রোলটাকে তৈরি করে নেব।
তো বাস এভাবে ঝটপট তৈরি হয়ে গেল আমাদের সন্ধ্যের স্ন্যাক্স। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল দেন টাটা।